আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা একটি কাজ করব। এই ফোনটির মডেল হচ্ছে আপনার A7, Oppo A7। এটা হচ্ছে আপনার ইএমএমসির আপনার একদম বাদ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। অটোমেটিক কোয়ালকাম যে পোর্টটা ওটা পায়া থাকে। আমরা অলরেডি ইএমএমসিটা খুলছি, খোলার পরে আমরা এটা বক্সে কানেক্ট করে কোনো রকম কোনো রেজাল্ট পাই নাই। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনারা ইউএফআই সম্পর্কে অনেকটি আপনার ধারণা পাবেন, খুব ভালো একটা ধারণা পাবেন। আর হচ্ছে আমরা একটা নতুন ইএমএমসি অন্য একটা ফোন থেকে সংগ্রহ করছি, ওটা দিয়ে আমরা প্রোগ্রাম করে আপনাদেরকে দেখাবো। তাই চলুন কাজটা করা যাক। প্রথমে হচ্ছে আমরা বক্সে কানেক্ট করছি, যে ইএমএমসিটা আমরা নতুন নিয়েছি। এখন হচ্ছে আমরা ইউএফআই বক্সে ঢুকবো, যে মডিউলটা আছে এটা ওপেন করব। একটু ধৈর্য ধরে ভিডিওটির সঙ্গেই থাকুন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। এখান থেকে আমরা আইডেন্টিফাই করি। দেখুন আইডেন্টিফাই আমাদের এটা আপনার 32 জিবি একটা ইউএনসি, 3 জিবি 32 জিবি। এখন এটা হচ্ছে আমরা যে আপনার যে ফোনটার জন্য প্রোগ্রাম করব, এটার আপনার লোয়ার পার্টিশনটা হচ্ছে এটা, ঠিক আছে। আর সিআইডি নাম্বারটা হচ্ছে উপরে। এটা হচ্ছে আমরা একটা অন্য সাইট থেকে এই ইনফোগুলা সংগ্রহ করছি। এই সাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিখে দিয়ে দিব। আর হচ্ছে এটার যে ফ্ল্যাশ ফাইল ফাইল হ্যাঁ সহ আপনারা এই ইনফোটা সহ আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনার লিংক পেয়ে যাবেন। এখন এখানে হচ্ছে আমাদের বুট 1 বুট 2 আর হচ্ছে আরপিএমবি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছিল হচ্ছে সবগুলাই 4 MB ছিল, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে আপনার বুট 1 বুট 2 যেটা, এই দুইটা হচ্ছে আপনার 4 MB আছে, কিন্তু আরপিএমবিটা 16 MB দেখাইতেছে। তো এটা হচ্ছে আমাদের প্রথমে লোয়ার পার্টিশনটা চেঞ্জ করতে হবে। এখন লোয়ার পার্টিশন চেঞ্জ করার জন্য হচ্ছে আপনার স্যামসাং যে ইএমএনসি আছে এইগুলো ছাড়া হচ্ছে আপনার হবে না। আমরা দেখেন এই যে স্যামসাং ব্র্যান্ডেরই কিন্তু ইএমএনসি নিয়েছি। এখন হচ্ছে আমরা এখান থেকে এই যে দেখেন সাইজ চেঞ্জ বুট সাইজ, এখান থেকে আমরা 4 MB করে এই যে আরপিএমবি যেটা, আর এখানে হচ্ছে বুট সাইজ চেঞ্জ করলে এই দুটোটারই চেঞ্জ হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে আমরা চেঞ্জ বুট সাইজ আরপিএমবি আমরা 4 করে দিলাম। এখান থেকে চেঞ্জে ক্লিক করে ইয়েস। এই যে দেখুন আচ্ছা, দেখুন যে আমাদের কিন্তু আরপিএম এর যে সাইজটা এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আইডেন্টিফাই করি। দেখুন এখন কিন্তু আমাদের এখানে সবগুলাই 4 MB হয়ে গেছে। হ্যাঁ, তার মানে আমাদের লোয়ার পার্টিশনের কাজ শেষ। এখন হচ্ছে আমাদের এখানে যে প্রোডাক্ট নেম আছে আর হচ্ছে এই যে সিরিয়াল নাম্বার, ঠিক আছে, এইগুলো হচ্ছে আমাদের চেঞ্জ করতে হবে। এখন এইটা হচ্ছে আপনার বাস পার্টিশন বলে। তো এখানে হচ্ছে আপনার যে সিরিয়াল নাম্বারটা আছে এটা কিন্তু ওই যে ইমেজটা আমরা নষ্ট হয়েছে এটার সাথে মিল থাকতে হবে, আর নয়তো কিন্তু আপনাদের কাজটা হবে না। তো এখানে হচ্ছে 0x03, এখানে হচ্ছে থাকতে হবে হচ্ছে 0x01, ঠিক আছে। এখন আমরা যদি এটার সিআইডি নাম্বারটা চেঞ্জ করি তাহলে এইগুলো আমাদের অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে সিআইডি নাম্বার সহ। তো এখান থেকে যে রাইট সাইডে এখান থেকে পেস্ট, তারপর ওকে। দেখেন আমাদের এখানে ছিল হচ্ছে আপনার কত ছিল 0x03। এখন আমরা এই যে দেখেন সিআইডি আপডেট করলাম। আপডেট করার পরে এখানে দেখি আমরা প্রোডাক্ট নেম চেঞ্জ হয়েছে কিনা। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের 0x01 চলে আসছে, সিরিয়াল নাম্বারও আমাদের মানে মিল হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের এখানে এটা পার্টিশন দেওয়া যায়, কনফিগার করা আছে অলরেডি।
কিন্তু এটা যদি আপনার এখান থেকে ফ্যাক্টরি সেট করি, আমরা ফ্যাক্টরি সেট, তারপর হচ্ছে এখান থেকে ইরিজ করব। হ্যাঁ, এখান থেকে ইরিজ, এখানে ইরিজ করলাম। এখন আবার আইডেন্টিফাই করি। এখন দেখুন এখানে হচ্ছে পার্টিশন কনফিগার। হ্যাঁ, এই পার্টিশন কনফিগারও আমাদের করতে হবে। এখন যেহেতু আমাদের কাছে ড্রাম ফাইল নাই, আপাতত সংগ্রহে নাই, তার জন্য আমরা এই পার্টিশনটা হচ্ছে ড্রাম ফাইল খাওয়াইলে কিন্তু আপনার এক্সডি সিএক্সডি যে ফাইলগুলো, এদের কাজই হচ্ছে এগুলো ঠিক করা। হ্যাঁ, এই পার্টিশনগুলো ঠিক করা। তো যেহেতু আমাদের কাছে ফাইলটা নাই, তাহলে আমরা এখান থেকে অটোতে করব। এখানে ক্লিক করে তারপর হচ্ছে যেহেতু কলকাম সিপিইউ, আমরা এখান থেকে কলকাম সিলেক্ট করে দিব। দেখুন আমাদের কনফিগার ডান হয়েছে। আমরা আবার আইডেন্টিফাই করি। এক্সডি সিএক্সডি যে ফাইলটা, এটার কাজই হচ্ছে পার্টিশন কনফিগার করা। ওকে, এখান থেকে দেখেন এই যে আমাদের যে যতটুকু কনফিগার দরকার এটা অটোমেটিক হয়ে গেছে কলকাম সিপিইউ এর জন্য, যেটা প্রযোজ্য। ওকে, তো এটা হওয়ার পরে যেহেতু আমাদের কাছে আপনার এটা ড্রাম ফাইল নাই, এখন আমরা যে ফ্ল্যাশ ফাইল আছে ফ্ল্যাশ ফাইল দিয়ে কাজ করব। এখান থেকে আমরা আবার কলকামে গেলাম। যাওয়ার পর আমরা একটা ফাইল অলরেডি ডাউনলোড করছি, আমরা এটা দেখি। এই যে এই ফাইলটা, ঠিক আছে। এখন এটাকে হচ্ছে আমাদের স্ট্রাক করতে হবে। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। আচ্ছা, আমাদের ফাইলটা আমরা ডেস্কটপে নিয়ে আসছি। এখন এটাকে আমাদের স্ট্রাক করতে হবে। তো স্ট্রাক করার জন্য অবশ্যই 7zip লাগবে। আমাদের 7zip ইনস্টল করা নাই, তাহলে আমরা ইউএফআই যে বক্স আছে এটা কেটে দিই। কেটে দেওয়ার পরে আমরা অ্যান্ড্রয়েড টুল বক্সটা ওপেন করি। দেখুন এটা কিভাবে স্ট্রাক করতে হয়। আমাদের এটা ওপেন হচ্ছে না, আমরা একটু অন্যভাবে ট্রাই করি। কিন্তু একটু কাজ করতে হবে। এখানে হচ্ছে আমরা একটা ওয়ান লিখে দিব, ওয়ান। ওকে, এখন দেখি আমাদের টুলটা ওপেন হয় কিনা। দেখুন আমাদের আশা করি ওপেন হয়ে গেছে। এখানে হচ্ছে ইউএফআই বক্স। আচ্ছা, এখান থেকে আমরা মডেলটা সিলেক্ট করব, ওপো কলকাম। তারপর হচ্ছে এখানে মডেল ওপো A7।
আমাদের ধৈর্য ধরে ভিডিওটি সাথেই থাকুন, কারণ কাজগুলো একটু আপনার সময় লাগে, কিছু করার নাই আসলে, এইগুলো কাজ আপনার সময় নিয়ে করতে হবে। এখন আমরা এটা এখান থেকে ধরিয়ে দিলাম। এটাকে একটু রিফ্রেশ বা কেটে আমরা ওপেন করি। এই যে দেখুন আমাদের ফাইলটা কিন্তু স্ট্রাক হওয়া শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার, যেখানে হচ্ছে আপনার এটার যে ফাইলটা সেভ হয়, এখানে হচ্ছে আমরা এটার যে ফ্ল্যাশ ফাইলটা আমরা ডাউনলোড করছি এটা দিয়েছি, তারপর হচ্ছে এই টুল দিয়ে আমাদের স্ট্রাক অটোমেটিক করে দিচ্ছে। ওকে। আর যদি আপনার কাছে ঝামেলা মনে হয় তো এটা ভিডিওটা স্লো করে আপনারা হচ্ছে দেখবেন, তাহলেই আশা করি আপনারা পারবেন। আচ্ছা, ভিডিওটা আমরা একটু স্কিপ করে দিই, আর এটা কাজটা হওয়ার পরে আমরা দেখাচ্ছি। দেখুন আমাদের স্ট্রাক করা হয়ে গেছে অলরেডি। এখন হচ্ছে আমরা এটার যে ফাইলটা এখানে দেখব। এখন আমরা এটা কেটে দিব। হ্যাঁ, এটা কেটে দেওয়ার পরে আমরা আবার ইউএমসি টুলবক্স ওপেন করি। ওপেন করার পর এখানে হচ্ছে আপনার আমরা যে ফ্ল্যাশ ফাইলে যে কার্যক্রমগুলো এগুলো পেয়ে যাব। এখান থেকে আমরা যেহেতু অন্য সব কিছু প্রোগ্রাম আমরা করছি অলরেডি, তো এখান থেকে আমরা আইডেন্টিফাই করি শুধু। ওকে, আইডেন্টিফাই। তারপর হচ্ছে আর এখানে যে ওই যে হলুদ লেখাটা আসছে, এটা কোনো সমস্যা না, এটা হচ্ছে এফডব্লিউ আপনার সিআইডি যে আমরা আপনার চেঞ্জ করছি, এর জন্য হচ্ছে এই লেখাটা আসছে। এই লেখা আসলে কোনো প্রবলেম নেই, আপনাদের কাজ হবে। ঠিক আছে, এখান থেকে আমরা ফ্যাক্টরি ইমেজে আসার পরে এখান থেকে আমরা কোয়ালকাম সিলেক্ট করলাম। এখন এখান থেকে হচ্ছে র প্রোগ্রাম 0 XML আর হচ্ছে প্যাচ 0 XML, এই দুইটা ফাইল আমাদের ধরিয়ে দিতে হবে। এই যে এখানে এখানে কিন্তু এই ফাইলটা মানে এক্সট্রাক্ট করার পরে এই ফাইলগুলো আমরা পাইছি, এখান থেকে ধরিয়ে দিলাম। তারপর হচ্ছে প্যাচ 0 XML। ঠিক আছে, এখান থেকে আমরা এখান থেকে টিক চিহ্নটা উঠে আবার দিব, কারণ সবগুলা যাতে আমাদের বেসমেন্ট সহ আসে, এটার জন্য আমরা আচ্ছা এখান থেকে আমরা রাইট করব। দেখুন আর আস্তে করে। এই দেখো আমাদের আপনার যে ফাইলগুলো এগুলো হচ্ছে আপনার রাইড হচ্ছে। তা আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক হলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম।